খান মিডিয়া একাডেমি থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে কার্ডিয়াক সাইকেল থেকে কিভাবে ক্লিনিক্যাল কোরিলেশন করা যায় তাই নিয়ে আলাপ করব। চলুন। আগের ক্লাসে কার্ডিয়াক সাইকেল নিয়ে আলাপ করেছিলাম। এখানে কার্ডিয়াক সাইকেল নর্মাল হার্ট রেটে হচ্ছে 0.8 সেকেন্ড, যার ভেন্টিকুলার সিস্টল হচ্ছে 0.3 সেকেন্ড, আর ভেন্টিকুলার ডায়াস্টল হচ্ছে 0.5 সেকেন্ড। যখন ট্যাকিকার্ডিয়া হয় তখন এই ভেন্টিকুলার ডায়াস্টল পিরিয়ডটা কম হয়ে যায়, ছোট হয়ে যায়, অর্থাৎ ভেন্টিকুলার ফিলিংটা তখন কমে যায়। আর যখন ব্র্যাডিকার্ডিয়া হবে তখন এই ভেন্টিকুলার ডায়াস্টল পিরিয়ডটা বড় হবে, অর্থাৎ ভেন্টিকুলার ফিলিংটা বেশি হবে। আমরা এখন হার্ট সাউন্ড নিয়ে একটু আলাপ করব। প্রথমে ফার্স্ট সাউন্ড। ফার্স্ট সাউন্ডটা প্রোডাকশন হচ্ছে অন দ্য অনসেট অফ দ্য আইসোমেট্রিক কন্ট্রাকশন ফেজ অথবা অন দ্য অনসেট অফ দ্য ভেন্টিকুলার সিস্টল। কী জন্য হচ্ছে? এবি ভালভ ক্লোজ হওয়ার কারণে। এই ফার্স্ট সাউন্ডটা কখন লাউড হবে, কখন সফট হবে, সেটি নিয়ে আলাপ করি। এই অ্যাট্রিভেন্ট্রিকুলার ভালভ হচ্ছে মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ। এই ভালভের লিফলেটগুলো যখন দূরে থাকে, অর্থাৎ ভেন্ট্রিকুলার ফিলিং যখন ইনঅ্যাডিকুয়েট হয়, ডিক্রিজ হয়, তখন ভালভের লিফলেটগুলো দূরে থাকে। ওই মুহূর্তে ভেন্ট্রিকুল কন্ট্রাকশন করলে তখন এরা যখন ক্লোজ হয় তখন একটা জোরে সাউন্ড তৈরি হয়, সেটি হচ্ছে লাউড সাউন্ড, লাউড ফার্স্ট হার্ট সাউন্ড। দরজা যখন দূরে থাকে তখন ক্লোজ হলে জোরে সাউন্ড হবে, দরজা কাছাকাছি থাকলে তখন ক্লোজ হলে আস্তে সাউন্ড হবে। এখন কি কন্ডিশনের ভেন্ট্রিকুলার ফিলিংটা কম হবে? যদি পিআর ইন্টারভাল যদি শর্ট হয়, অর্থাৎ এসএনওটির ইম্পালস যখন ভেন্ট্রিকুলে খুব দ্রুত পৌঁছাবে, তখন ভেন্ট্রিকুলার সিস্টলটা তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, অর্থাৎ ভেন্ট্রিকুলার ডায়াস্টলটা ছোট হয়ে যাবে, ফিলিং কম হবে। তাহলে পিআর ইন্টারভালেই ফার্স্ট হার্ট সাউন্ডটা লাউড হবে। আরেকটা হচ্ছে যে ট্যাকিকার্ডিয়া যদি হয় তাহলে একটু আগে বললাম যে ভেন্ট্রিকুলার ডায়াস্টল কমে যাবে, ডায়াস্টল কমে গেলে ভেন্ট্রিকুলার ফিলিং কমে যাবে, ভেন্ট্রিকুলার ফিলিং কমে গেলে তখন ফার্স্ট হার্ট সাউন্ডটা লাউড হবে, কারণ এই ভালভের লিফলেটগুলো তখনও দূরে থাকে। হাইপার ডাইনামিক সার্কুলেশন, যেমন ফেভার, থাইরোটক্সিকোসিস, অ্যানিমিয়া, তারপর এক্সারসাইজ, এই সমস্ত কন্ডিশনে কার্ডিয়াক আউটপুট বেশি হয়ে যায়, ফলে ভেন্ট্রিকুলার একটা এমটি থাকে। এই মুহূর্তে ভালভগুলো লিফলেট দূরে থাকে এবং তখনই কন্ট্রাকশন বা সিস্টল হলে ফার্স্ট হার্ট সাউন্ডটা লাউড হবে। এছাড়া আরও একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে মাইট্রাল স্টেনোসিস। যদি আর্লি স্টেজ হয় তখনই শুধুমাত্র ফার্স্ট হার্ট সাউন্ডটা লাউড হইতে পারে। এবার যদি বলা হয় ফার্স্ট হার্ট সাউন্ড কখন সফট হবে, ভেন্ট্রিকুলার ফিলিং যখন ম্যাক্সিমাম থাকে তখন এই ভালভের লিফলেটগুলো তখন খুব পার্শিয়ালি তখন এটা ক্লোজ হয়ে যায়, তখন খুব কাছাকাছি থাকে। ওই সময় ভেন্ট্রিকুল যখন কন্ট্রাকশন বা সিস্টল হবে তখন ভালভ ক্লোজ হলে সাউন্ডটা আসতেই হবে, অর্থাৎ দরজা কাছাকাছি থাকা অবস্থায় ক্লোজ হলে সাউন্ডটা আসতেই তৈরি হয়, তখন সফট ফার্স্ট হার্ট সাউন্ড তৈরি হবে। তাহলে ম্যাক্সিমাম ভেন্ট্রিকুলার ফিলিং কখন হবে? ওর উল্টোটা পিআর ইন্টারভাল যখন প্রলংড হবে, অর্থাৎ ফার্স্ট ডিগ্রি এবি ব্লকে পিআর ইন্টারভাল যখন প্রলংড হবে, এসোনেটের ইম্পালস যখন দেরিতে ভেন্ট্রিকুলে পৌঁছাবে, তখন ভেন্ট্রিকুলার ডায়াস্টলটা অনেক বড় থাকবে, ফিলিংও বেশি হবে। আর একটা কন্ডিশন ব্র্যাডিকার্ডিয়া, তো ভেন্ট্রিকুলার ডায়াস্টলটা বড় হবে, ফিলিংটা বেশি হবে। আর একটা কন্ডিশন হচ্ছে হার্ট ফেলিওরের কন্ডিশনে দেখা যাবে যে এই কার্ডিয়াক আউটপুট কম থাকে, তখন ভেন্ট্রিকুলার ফিলিংটা বেশি থাকে, তখন এই ভালভ লিফলেটসগুলো খুব কাছাকাছি থাকে। ওই মুহূর্তে যদি ভেন্ট্রিকুলার সিস্টল হয়ে ভালভগুলো ক্লোজ হয় তখন সাউন্ডটা সফট হবে। এছাড়া আরও কিছু কন্ডিশন আছে, যেমন আমরা স্টেথোস্কোপ দিয়েই তো হার্ট সাউন্ডটা শুনি। এই হার্ট সাউন্ড শোনার সময় যদি পেরিকার্ডিয়াল ইফিউশন থাকে তাহলে হার্ট সাউন্ডটা স্টেথোস্কোপে কম আসবে, সফট হবে হার্ট সাউন্ড। এর বাইরে আছে লাংসে যদি এম্পাইসেমা, অর্থাৎ বেশি বাতাস যদি জমা থাকে, এম্পাইসেমাটাস লাং হলে তখনও পর্যন্ত হার্ট সাউন্ড কম আসবে স্টেথোস্কোপে, তখন হার্ট সাউন্ডটা সফট হবে। অবেসিটির কারণে যদি চেস্ট ওয়ালে যদি ফ্যাট বেশি জমে তখনও হার্ট সাউন্ডটা স্টেথোস্কোপে কম আসবে, হার্ট সাউন্ডটা সফট হবে। আরও কিছু কন্ডিশন আছে ভালভের ডিজিজের কারণে, যেমন হচ্ছে মাইট্রাল বা ট্রাইকাসপিড ভালভ স্টেনোসিস যদি ক্যালসিফাইড হয়ে যায় তখন এদের মুভমেন্টটা স্লো হবে, তখন হার্ট সাউন্ড কম হবে। মাইট্রাল রিগাজিটেশন বা ট্রাইকাসপিড রিগাজিটেশনে ভালভটা ক্লোজ হলেও কিছু ফাঁকা থাকে, ফলে তখন ওই সাউন্ড প্রোডাকশনও কমে যায়। এরপর জানবো সেকেন্ড হার্ট সাউন্ডটা কখন তৈরি হয়।
সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে অনসেট অফ দ্য আইসোমেট্রিক রিল্যাক্সেশন ফেজ। সেমিনোরাল ভালভ যখন ক্লোজ হয় তখনই সেকেন্ড হার্ট সাউন্ডটা তৈরি হবে। এইখানে ভেন্ট্রিকুল যখন ডায়াস্টল শুরু হয়, ডায়াস্টলের পিরিয়ডে তখন একটা সাকশন প্রেশার ডেভেলপ করে। ওই সাকশন প্রেশারে ভালভগুলো তখন ক্লোজ হয়ে যায়। এটা অ্যাওর্টিক ভালভ, এটা হচ্ছে অ্যাওর্টিক ভালভ, এটা হচ্ছে পালমোনারি ভালভ। তাহলে সাকশন প্রেশারে দরজাগুলোকে তখন ক্লোজ করে ফেলে। ওই মুহূর্তে যদি বাইরে প্রেশার থাকে, যেমন পালমোনারি হাইপারটেনশন আর অ্যাওর্টিক হাইপারটেনশন, তখন ভিতর থেকে টেনে ভালভগুলোকে ক্লোজ করবে, আর বাইরের থেকে ঠেলে যদি ভালভগুলোকে ক্লোজ করা হয়, একই দিকে হওয়ার কারণে ভালভগুলো জোরে বন্ধ হবে, তখন একটা লাউড সাউন্ড তৈরি হবে। এই জন্য পালমোনারি হাইপারটেনশনে লাউড P2 মানে সেকেন্ড হার্ট সাউন্ডের পালমোনারি কম্পোনেন্ট, অ্যাওর্টিক হাইপারটেনশনে লাউড A2 মানে হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ডে অ্যাওর্টিক কম্পোনেন্টটা লাউড হবে। তাহলে আমরা সেকেন্ড হার্ট সাউন্ড কখন লাউড হলো জানলাম। এই সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে, আবার যদি সফট বলা হয় তাহলে এই অ্যাওর্টিক ভালভ এবং এই পালমোনারি ভালভের যে কোনো ডিজিজ, যেমন এর স্টেনোসিসের ক্ষেত্রেও আবার এর রিগার্জিটেশনের ক্ষেত্রেও বোথ কন্ডিশনে এই ভালভের সাউন্ডগুলো সফট হয়ে যাবে। সেকেন্ড হার্ট সাউন্ডের সাউন্ড সফট হয়ে যাবে। এবার আসি থার্ড হার্ট সাউন্ড। থার্ড হার্ট সাউন্ড তৈরি হবে হচ্ছে ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে। এই পিরিয়ডে হচ্ছে যে ভেন্ট্রিকুলের ভিতরে একটা নেগেটিভ প্রেশার ডেভেলপ করে, যেটা আগের ক্লাসে আলাপ করেছি। এইখানে দেখা যাচ্ছে ভেন্ট্রিকুল যখন ডায়াস্টল হয় আইসোমেট্রিক রিল্যাক্সেশন ফেজের ভিতরে, তখন হচ্ছে প্রচুর প্রেশার ফল করে শার্পলি। তারপরই যেটা হয় সেটা হচ্ছে যে ভেন্ট্রিকুলার বাল্বগুলো ওপেন হয়ে যায়। এইখানে যে নেগেটিভ প্রেশার ডেভেলপ করে যায়, সেই নেগেটিভ প্রেশারের কারণে অর্থাৎ সাকশন প্রেশারের কারণে ভেন্ট্রিকুল অ্যাট্রিয়াম থেকে প্রচুর ব্লাডগুলোকে টেনে নেয়। অ্যাট্রিয়াম কিন্তু ঠেলে দেয় না, অর্থাৎ অ্যাট্রিয়াম তখন সিস্টল থাকে না, তখন ডায়াস্টোলিক পিরিয়ডে থাকে। ভেন্ট্রিকুল অ্যাট্রিয়াম থেকে ব্লাড টেনে নেবে, তখনই তৈরি হবে একটা থার্ড হার্ট সাউন্ড। কিন্তু অ্যাট্রিয়ামে যদি ব্লাড বেশি থাকে, ওই সময় ভেন্ট্রিকুল টেনে নেওয়ার সময় থার্ড হার্ট সাউন্ডটা প্রমিনেন্ট হবে। কোন কন্ডিশনে অ্যাট্রিয়ামে ব্লাড বেশি থাকবে? একটা হচ্ছে যে মাইট্রাল রিগার্জিটেশন অথবা ট্রাইকাস্পিড রিগার্জিটেশন, এটা হচ্ছে ভলিউম ওভারলোড হয় তখন অ্যাট্রিয়ামে, তখন ওই মুহূর্তে যে ম্যাক্সিমাম ব্লাড টেনে নেবে, তখন প্রমিনেন্ট থার্ড হার্ট সাউন্ড পাওয়া যাবে। আরেকটা হচ্ছে হার্ট ফেলিওর কন্ডিশনও অ্যাট্রিয়ামেও প্রচুর ব্লাড লোড হয়ে থাকবে এবং ভলিউম ওভারলোড হবে। ওই সময়ও ভেন্ট্রিকুলার ডায়াস্টল পিরিয়ডে প্রচুর ব্লাড অ্যাট্রিয়াম থেকে টেনে নিলে প্রমিনেন্ট থার্ড হার্ট সাউন্ড শোনা যাবে। অ্যাট্রিয়াম যদি ডায়াস্টল প্রপার না হয়, অর্থাৎ এর ভিতরে যদি প্রেশার বেশি ফল না করে, কোন কন্ডিশনে ডায়াস্টল প্রপার হবে না? যে কন্ডিশনে ভেন্ট্রিকুলটা স্টিফ হয়ে যাবে। দুটো কন্ডিশন আছে, একটা হচ্ছে ভেন্ট্রিকুলার হাইপারট্রফি আর হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এই দুই কন্ডিশনে ভেন্ট্রিকুল যখন স্টিফ হবে, তখন কিন্তু তার ডায়াস্ট্রলটা সাফিসিয়েন্ট হবে না, তখন কিন্তু বেশি সাকশন প্রেশারে টানতে পারবে না, তখন এই ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে বেশি ব্লাড ভেন্ট্রিকুলে আসবে না, এই ব্লাডগুলো তখন অ্যাট্রিয়ামেই লোড হয়ে থাকবে। তখন কি হবে? এই ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে যদি ব্লাড যদি বেশি ফিল আপ না হয়, তখন এই ব্লাডগুলো এই লাস্ট র্যাপিড ফিলিং ফেজে গিয়ে তখন দেখা যাবে অ্যাট্রিয়াল সিস্টোল ভেন্ট্রিকুলার লাস্ট র্যাপিড ফিলিং ফেজের সাথে কোইনসাইড করে, তখন অ্যাট্রিয়াল তখন কন্ট্যাক্ট করে ম্যাক্সিমাম ব্লাড ভেন্ট্রিকুলে ঢেলে দিবে। এই মুহূর্তে অ্যাট্রিয়ামের কোনো ডিজিজ নাই, বাট ভেন্ট্রিকুলার স্টিফনেসের কারণে ভেন্ট্রিকুল টেনে নিতে পারে না আগে ব্লাড, এই জন্য অ্যাট্রিয়াল লাস্ট র্যাপিড ফিলিং ফেজে ম্যাক্সিমাম ব্লাড ভেন্ট্রিকুলকে দিয়ে দেবে, এবং ম্যাক্সিমাম ব্লাড যখন ভেন্ট্রিকুলে যাবে তখন ফোর্থ হার্ট সাউন্ডটা প্রমিনেন্ট হবে। তাহলে ফোর্থ হার্ট সাউন্ডটা প্রমিনেন্ট হচ্ছে কোন কন্ডিশনে? যে কন্ডিশনে ভেন্ট্রিকুল স্টিফ ছিল, যে কন্ডিশনে ভেন্ট্রিকুল ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে বেশি ব্লাড নিতে পারে নাই, অর্থাৎ সেই দুইটা কন্ডিশন ভেন্ট্রিকুলার হাইপারট্রফি এবং মায়োকার্ডিয়াল ইনফার্কশন, ওই দুই কন্ডিশনে ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে ব্লাড বেশি একটা ফিল আপ হয়নি, সেই ব্লাডটা লাস্ট র্যাপিড ফিলিং ফেজেই ফিল আপ হবে, তখন ফোর্থ হার্ট সাউন্ডটা প্রমিনেন্ট হবে। এই হচ্ছে মোটামুটি আমরা হার্ট সাউন্ড সম্পর্কে জানলাম, কখন লাউড হবে, কখন সফট হবে, কখন প্রোডাকশন হবে। এই কোশ্চেনগুলো FCPS MD ফার্স্ট পার্টের জন্য, বিশেষ করে যারা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট, তাদের জন্য এগুলো বার্নিং কোশ্চেন। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।